হ্যালো এভরিওয়ান, চলে এলাম ভিশন এম্পোরিয়ামের একটি ফুলঝুরি বক্স নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কী আছে এই বক্সে। বক্সটি বেশ ভালোভাবে র্যাপ করা ছিল। আমি শুরুতেই এটি ঠিকমতো খুলে নিচ্ছি। খোলার পর প্রথমেই দেখতে পেলাম একটি ছোট্ট ফুড কন্টেনার। এটি দেখতে খুবই কিউট ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। এরপর রয়েছে ভেতরে আরও 3টি বক্স। এর ভেতরে চাইলে হলুদ মরিচের গুঁড়া অথবা যে কোনো স্ন্যাক্স আইটেম রাখা যেতে পারে। এরপর ছিল 2টি বড় চামচ। এগুলো দেখতে খুবই সুন্দর ছিল এবং এগুলো রান্নার কাজে খুবই হেল্পফুল হবে। এরপর আমি দেখতে পেলাম একটি ওয়াটার পট এবং আরেকটি ছোট ফুড কন্টেনার। আরও ছিল 3টি বড় ফুড কন্টেনার। যেহেতু এগুলো পেতে চান আপনাদেরকেও যোগাযোগ করতে হবে ভিশন এম্পোরিয়ামের সঙ্গে। আজ এই অবধি।